বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আরএসি অনলাইন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো এয়ার কন্ডিশনিং সিস্টেমে যে গ্যাসগুলো বেশি ব্যবহৃত হয়, R22, R32, R290 এবং R410A। এছাড়া দেখাবো R404A। এই হিমায়কগুলোর এসি চালু অবস্থায় কী প্রেশার থাকে এবং বন্ধ অবস্থায় কী প্রেশার রাখতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ভিউয়ার্স, R22 যে হিমায়কটি রয়েছে এটি সাকশন প্রেশার বা রানিং প্রেশার। সাকশন প্রেশার মানে এসি যখন চলছে, যখন সাকশন লাইন দিয়ে গ্যাসটি প্রবেশ করছে, এই সময় গ্যাসের প্রেশার থাকবে 55 থেকে 65 PSI। 55 থেকে 65 PSI এটি ডিপেন্ড করবে এসির ব্যবহারের আয়ুকালের উপর ডিপেন্ড করে এবং ওয়েদারের যে টেম্পারেচার থাকে, বাহিরের যে টেম্পারেচার তার উপর ডিপেন্ড করে। তো বেসিক্যালি যখন এসি অনেক পুরনো হয়ে যায় সেই ক্ষেত্রে 65 PSI না দিয়ে আপনি 55 থেকে 60 এর মধ্যে রাখবেন। আর ওয়েদার যখন বেশি গরম থাকবে, টেম্পারেচার যখন অনেক বেশি থাকবে, তখন এমনিতেই কন্ডেন্সার প্রেশার হাই হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি 55 থেকে 65 এর মধ্যে টেম্পারেচারের উপর ডিপেন্ড করে আপনি প্রেশারটি রেখে দিবেন। এই R22 গ্যাসের স্টপ প্রেশার মানে এসি যখন বন্ধ থাকে এই সময় যে প্রেশারটি থাকে এটি 150 থেকে 160 PSI। এরপরে আমরা যদি দেখি R32 গ্যাসের রানিং প্রেশার বা সাকশন প্রেশার থাকবে 110 থেকে 115 PSI। এটিও সেম ওয়েদার এর টেম্পারেচার এবং ইউনিটের আয়ুকাল কীরকম হয়েছে তার উপর ডিপেন্ড করে প্রেশারটি রাখতে হবে। এর স্টপ প্রেশার থাকবে 240 থেকে 245 PSI। পরের গ্যাসটি R290, এটির রানিং প্রেশার থাকবে 65 থেকে 70 PSI এবং এর স্টপ প্রেশার থাকবে 125 থেকে 130 PSI। এরপরে R410A অর্থাৎ 410A, এটি বহুল ব্যবহৃত একটি গ্যাস। এই গ্যাসটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এর রানিং প্রেশার এবং স্টপ প্রেশার অনেক বেশি থাকে। এটি চার্জ করার সময় খুব সাবধানে চার্জ করতে হবে। এর রানিং প্রেশার থাকে 110 থেকে 120 PSI এবং এর স্টপ প্রেশার থাকে 220 থেকে 230 PSI। এছাড়া R404A এই গ্যাসের রানিং প্রেশার থাকে 80 থেকে 90 PSI এবং এর স্টপ প্রেশার 180 থেকে 185 PSI। ভিউয়ার্স, এই যে গ্যাসগুলো আমরা দেখলাম, এই গ্যাসগুলো চার্জিং মেথড অর্থাৎ কিভাবে চার্জ করতে হয়, এর চার্জিং প্রণালী ভিন্ন ভিন্ন। কোনো গ্যাস ভেপার আকার অর্থাৎ গ্যাসীয় আকারে চার্জ করতে হয়, কোনো গ্যাস লিকুইড আকার অর্থাৎ সিলিন্ডার উল্টো করে তরল হিমায়ক চার্জ করতে হয়। যেসব হিমায়ক তরল অবস্থায় চার্জ করতে হয় সেসব হিমায়ক কোনোভাবেই গ্যাসীয় আকারে চার্জ করা যাবে না। আর যেসব হিমায়ক গ্যাসীয় আকারে চার্জ করতে হয় সেগুলো তরল আকারে চার্জ করলে কম্প্রেসরের ক্ষতি হয়ে যায়। তো কোন হিমায়ক গ্যাসীয় আকারে চার্জ করতে হবে, কোনগুলো তরল আকারে চার্জ করতে হবে, এটি যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে আমাকে জানাবেন। আমি নেক্সট একটি ভিডিও আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।